এসছি আবার আরেকটা নতুন ব্লগ নিয়ে, নতুন কন্টেন্ট নিয়ে, ঠিক আছে। সো আজকের আমাদের কিছু প্ল্যান ছিল যে আমরা চিকেন রোস্ট করবো, বাট ওটা হয়ে উঠতে পারেনি কিছু কারণের জন্য। সো আজকের আমরা হচ্ছে আরেকটা দোকানে যাচ্ছি, ওখানে মানে আপনার চিকেন পকোড়া, হ্যাঁ চিকেন পকোড়াটাকে গ্রেভি দিয়ে, হ্যাঁ ক্যাপসিকাম দিয়ে, অনিয়ন দিয়ে ভালোভাবে এ করে পুরো মানে চিলি চিকেনের মতন করে দেয়। আমি আগেও গেছি, সেখানে খেয়েছি, আমার খুব মানে মানে কি বলবো, একটা খুব ভালো লাগে জায়গাটা বলাটা ভুল, মানে খাবারটা খুব ভালো লাগে আর কি। সো চলুন আজকের ওখানটায় গিয়ে ব্লগটা শ্যুট করবো আজকে, হ্যাঁ আপনাদের দোকানের অ্যাড্রেসটাও একদম ভিডিও লাস্টে আমি বলে দেবো। সো আর বেশি বক না করে আজকের এই ভিডিওটা শুরু করা যাক। আর হ্যাঁ, আপনারা দেখছেন SM ব্লগস, আর SM ব্লগসে আপনাদের সবাইকে স্বাগত জানাই। সো চলুন শুরু করা যাক। ফাইনালি আমরা চলে এসেছি ওই দোকানটার সামনে, তো আপনাদেরকে দেখাচ্ছি দোকানটা, আর আমরা অর্ডারও করে দিয়েছি, তো ওটা আসলে আমরা খেয়ে আপনাদের রিভিউ দেবো। Colors all around, but I don't see anything but blue. Get lost in the sound, go back to the start. Let's go out of the dark. Let's go out of the dark. Get into the light now. চিকেন পকোড়া, এটাই হচ্ছে চিকেন পকোড়া, একটু ক্লোজের লুক দেখতে দাও। সো খুবই জাস্ট আমার জিভে জল পড়ছে, এতটাই সুন্দর আরোমা বেরোচ্ছে এখান থেকে, আমার জিভে জল চলে এসছে। ফার্স্ট আমি একটা বাইট নিয়ে খেয়ে দেখি এমনি টেস্ট, তারপর তোমাদের ডিফাইন করছি। একটাই মন ভরলো না, আরেকটা খাই, তারপর কথা বলছি। দেখো চিকেনের পিস পুরো, বন্ধু জাস্ট পিওর চিকেন, কোনো ভেজাল মেশানো নেই। অ্যারারুটের একটা থিন কোটিং আছে, এই যে অ্যারারুটের কোটিং, ঠিক আছে, খুবই জাস্ট অসাধারণ খেতে। সো তোমরাও যদি এটাকে ট্রাই করতে চাও, আমি ভিডিও লাস্টে শপের অ্যাড্রেসটা দিয়ে দেবো, এখানটায় এসে তোমরা অবশ্যই ট্রাই করে যাবে, আর কমেন্টে জানাবে কিন্তু কেমন লেগেছে তোমাদের টেস্টটা। সো আমি এটা ফিনিশ করে নিই, তারপর তোমাদের সাথে কথা বলছি। ফ্রেন্ডস চলুন, আমরা কাকুর সাথে ডাইরেক্টলি কথা বলিনি, কাকুরও কি এক্সপিরিয়েন্স আছে বা কি বক্তব্য আছে আমরা কাকুর মুখ থেকেই শুনে নিচ্ছি। কতদিন ধরে চলছে এখানটায়? মোটামুটি এখানে আমি 5-6 বছর আছি। আচ্ছা, তো এই পকোড়ার আইডিয়াটা তুমি কোথায় থেকে পেলে, যে এইভাবে করলে যে আমার কাস্টমার আসবে বা এইভাবে? এটা আমার কলকাতাতে একটা দোকান ছিল, এটা বলতে পারো আমার এই কলকাতা দিয়ে আমাদের এই আইডিয়া, আর এটা আমি 20-22 বছর ধরে করছি। আচ্ছা আচ্ছা, এই পকোড়া বাদে আর কি কি আইটেম তুমি করছো এখানে, মানে এখনো? এখানে মোমো হয়, বিরিয়ানি অর্ডারে, যে কোনো অর্ডারে যা কিছু মাল দেওয়া হয়, মাঝে মাঝে রোস্টের অর্ডার থাকে, রোস্ট করা হয়, এবং যত রকম চিকেনের ফ্রাই রুটে আছে করা হয়, চাউমিন আছে, রোল আছে। আচ্ছা, তোমরা কি স্পেশাল অর্ডার নাও, মানে ধরুন? হ্যাঁ, আমরা সব স্পেশাল অর্ডার নিই, যে যা বলে মোটামুটি করে দেওয়া হয়। ছোটোখাটো অনুষ্ঠানে, এই ঘরোয়া যে বার্থডে ফার্থডেগুলো হয়, তাতেও আমরা মাল সরবরাহ করছি। আচ্ছা, যারা আমাদের এই ভিডিওটা দেখছে তারা ধরো তোমার দোকানে আসতে চাইছে, হ্যাঁ, তো তোমার দোকানের অ্যাড্রেসটা তুমি যদি একবার বলে দিতে। এখানে সুভাসগ্রাম, কালীবাড়ি রোড বলবেন, কালীবাড়ি রোডের কালীবাড়ি, বোসের কালীবাড়ি মন্দিরেই আমার দোকান। সো ফ্রেন্ডস, আমি কিন্তু তোমাদের সবাইকে সাজেস্ট করবো যে তোমরা এখানটায় একবার হলেও এসে ট্রাই করে যেও,
জাস্ট আমি একবার ট্রাই করেছিলাম, তারপরে কিন্তু আমি আসি, যখনই ইচ্ছা হয় আমি কিন্তু তখনই চলে আসি, মানে এতটাই টেস্ট খাবারগুলোতে। তো তোমরাও কিন্তু একবার হলেও তোমরা কিন্তু আসবে। আর কাকুর নাম্বারটা আমি নিচে দিয়ে দেবো, ডিসক্রিপশানে দিয়ে দেবো, তোমার দরকারও যদি পড়ে ফোন করেও তোমরা চলে আসতে পারো যদি অ্যাড্রেস বুঝতে প্রবলেম হয়। তোমাদের এই ব্লগটা আজকের কেমন লাগলো, আশা করছি সবার ভালো লাগলো। যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দেবে, আর পারলে সাবস্ক্রাইব করে দেবে। তো আজকের মধ্যে এতটাই, দেখা হচ্ছে পরের ব্লগে।